শার্প জেটেক্স ইনভার্টার, এটির সার্কিট নষ্ট হয়ে গেছিলো। আমরা ইউনিভার্সাল সার্কিট ইনস্টল করলাম। এই হলো আমাদের নষ্ট সার্কিটটা শার্পের, আর এটা হলো আমাদের ইউনিভার্সাল। এটাতে আজকে আমরা সাকসেস এটা কমপ্লিট করেছি। যদি কারো এই ধরনের কাজ প্রয়োজন মনে হয় যে সার্কিট লাগাবেন বা লাইন বুঝতেছেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে ফুল ভিডিওটি দেখে নেবেন, ওইখানে আমার নাম্বার দেওয়া থাকবে।